সকলি মামা বলে ডাকি এই শঙ্খপুরে আমা কিনি আজ পর্যন্ত পারলাম না নিজের গর্ভে একটা সন্তান ধারণ করতে এই লাঞ্ছনা বঞ্চনা নিয়ে থাকতে হয় রাজপা সাথে আমা সকলে আমায় কি বলে জানো গো মা যদি এই শঙ্খপুরীর পথ দিয়ে যাই সকলে আমায় বলে আমি বন্ধা নারী আমার যদি মুখমণ্ডল দেখে তারা সকলে আমায় অপমান করে আজ দেখিলাম বন্ধা নারীর মুখ হয়তো এই দিনে শুভ যাবে না কিন্তু বলতে পারো ঠাকুর এমন কি ভুল করেছিলাম আমি তোমার কাছে যে তুমি আমায় এত বড় সাজা দিলে কেন তুমি আমায় বন্ধ করে রাখলে কোনদিন কারো চরণ তলে আমি কোনো অপরাধ করিনি তবু আমায় বন্ধা নামে নিয়ে থাকতে হয় রাজপার সাথে আমার যার সহ্য হয় না সহ্য হয় না গো মা এই বন্ধা নামে শুনতে শুনতে যেন জীবনখানা আমার বিফল হয়ে গেছে এই চিন্তায় চিন্তিত হয়ে কোনো কারণ নেই আমার আমি ভালো জানি আমি বন্ধা তাই তো বন্ধা বলে কখনো দিন আমি শুধু জানি আমি হচ্ছি একে রাজ্যের রানী তো আমার স্বামী দেবতা সকল প্রজা বিন্দুর দায়িত্ব দিয়ে গেছে সকলে দায়িত্ব করেছি পালন সকল কর্ম করেছি সফল করার পর হয়েছে আমার বিশ্রামের সময় তাই তো আর বিলম্ব করব না প্রতিদিনের মতো আজকেও আমি বিশ্রাম কক্ষে বিশ্রাম করি না কেন নিশি প্রভাত হলে আমার দায়িত্ব পড়বে আমার প্রজা বন্ধুগণকে দেখা তাই আর বিলম্ব করব না ও গো মা চণ্ডী দেখে রেখো তুমি আমার সোনার রাজপ্রাসাদ দেখে রেখো এই রাজপ্রাসাদের সকল জাতিগণকে এই দায়িত্ব দিয়ে বিশ্রামে বসিলাম আমি আমার রাজপ্রাসাদে কি এই মতো আমি শ্বশুরার কাছে যাবো এই শ্বশুরার তো স্বপ্ন জানাবো না ততক্ষণ লক্ষ্মীধর তার মামীকে হরণ করিবে না তাই বলি এই আমি চলে এসেছি বা বাবা কি করো কি করে ওরই সুশীলা নিচিন্তে শ্রীহা এই মধ্যে তাও তুমি দিঘিসভা করে গিয়া দিঘিসভা গেলে তুমি তুমি সন্তানের মা হবে তুমি যত দিঘিসভা যাবে তো সন্তানের মা হতে পারবে না তুমি আর বিলম্ব না করে তুমি যাও তুমি দিঘিসভা নিশ্চিত প্রবাদ তুমি দিঘিসভা যাও তুমি হবে এই সন্তানের চরণী স্বপ্ন দর্শন করিলাম আমি কে যেন আমায় স্বপ্নে বলে গেল উড়ি উড়ি সুশীলা ঘুমিয়ে থেকো না সোনার পালঙ্কি এই মুহূর্তে ছুটে যাও দিঘি সরোবরে দিঘি সরোবরে যদি চান করে যদি বরে চাও তবে পুত্র সন্তান পাবে এক সন্তানের জন্য
তৈয়ার বিলম্ব কিসে? আমি বিলম্ব করতে চাই না, আমি ছুটে যেতে চাই সেদিকে সরবরে, কিন্তু এখনো যেন অন্ধকার হয়ে রয়েছে। কেমন করে যাবো একে কিনে দেখি সরবরে? তাই তো রয়েছে আমার রাজপ্রাসাদে দাসী, আমার দাসীকে ডেকে নিয়ে যাবো আমি দেখি সরবরে। মা দাসী কোথায়, মা সরলা একবার ছুটি আয়। আমি যাব দিঘি সরোবরে চান করিতে, দাসী, কিন্তু আমি একা কিনে যেতে পারবো না মা, আমি তোমাকে সঙ্গে নিয়ে যেতে চাই। আমি যাবো না দাসী। আমি যখন বাড়ি থেকে বাড়াই, আমাকে দেখলে সবাই বলছে এই চললো তিন ভাটারি, চার ভাটারি, পাঁচ ভাটারি। তোমাকে তিন ভাটারি, চার ভাটারি, পাঁচ ভাটারি বলি আপনি জানেন না? তবে কেন, কিসের কারণে বলে একটি বারে প্রকাশ করো আমার সম্মুখে। আজও জানেন না আপনি? না মা, আমার এক এক করে নটা বিয়ে হয়ে গেছে। নয়টা? হ্যাঁ। কেমন করে মা বলো তো দেখি। প্রথম বিয়ে হলো হ্যাঁ ওই পাঞ্জাবি ড্রাইভারের সঙ্গে। কোথায়? ইউপিতে পাঞ্জাবি ড্রাইভারের সঙ্গে। পাঞ্জাবি ড্রাইভারি? হ্যাঁ। ওই মোরার বেটা মোরা বিয়ে করে নিয়ে গিয়ে আমাকে বাড়িতে থুয়ে দিল, আর এই যে ট্রাক নিয়ে গেল মাগে 9 মাস 10 মাস 11 মাস 12 মাস 13 মাস 14 মাস আসে 17 মাসে আসলো, আর এসে আমাকে এই বড় মিষ্টির কুয়া হাতে ধরিয়ে দিল। আর মোরা আমাকে কানকি মেরে দেখছে, মাগে যখন কানকি মারে রানী মা, আমার আমার কলেজা ধার ধরিয়ে উঠল। দেখছি যে মোরা আসছে না, ফের চুন্নি ঘুরাইছি, আবার টট্টি ফাঁক করে দেখছি মোরা আসছে না। চুন্নি ঘুরাচ্ছার মানে চাটাই ফাঁক করে দেখছো? আর মোরার গলা তো খাকাশি পেয়ে গেছে জানি না, মাগে আমার শরীরে মাথান নেমে গেছে মনে হয়, মাগে মোরার বেটা মোরা কি না কি বলবে আমাকে দাসী। আর মোরার লুস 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 করে এসে এমন করে মুখে চুম্মা দিল, ওর মজ্জা আমার মুখে ঢুকলো, টানে উঠে না টানে উঠে না দাসী। ওই মোরাকে ছেড়ে ভেগে আসলাম, দিয়ে তারপর তারপরে বিয়ে করলাম বল্লমপুরের আইচাকে মগনাকে, মগনাকে বিয়ে করলাম নানিমা। ভোরবেলা গান করে আসতো আর ঠান্ডা ভাত খেত, ভোরবেলা গান করে আসতো ঠান্ডা ভাত আর ঢেমনা পেঁয়াজ খেত, আর খেতে খেতে মোরা ভাটাস করে মরে গেল, ওটাও চলে গেল। তারপরে বিয়ে করলাম নেমাতপুরের ওই ছেদনা ঘোষকে। কাকে? ছেদনা ঘোষকে। মাকে জানি না মরে না, আমাকে খুব গায়ে দুধু খাওয়াতো। হ্যাঁ ও দুধ দুধ খাওয়াতো। ওই মোরা গান করতো, মাথায় টিউমার হয়ে মরে গেল। এমনি করতে করতে সাত কামড়ে গেছে, মরে গেছে, দুটা এখন আছে। হ্যাঁ এখনো দুটো আছে। হ্যাঁ একটা একটা হিন্দু আছে শাখা পড়েছি, একটা মুসলমান না আছে কাতরি পড়েছি। একটা হিন্দু রেখেছে, একটা আবার মুসলমান রেখেছো? হ্যাঁ মসজিদেও যায় আবার মন্দিরও যায়। হাই রে আমার কপাল, আমি ভাগ্য করে আমার দাসী পেয়েছি। আমাকে নিজে না জানি না দাসী। হ্যাঁ সকল কথা শুনলাম, কিন্তু একটি কথা বলতে চাই। কি কি? আজ তুমি এত সেজেছো কেন মা? আপনার দেখা দেখি সেজে দেখেছে, মাথার কেশ কি সুন্দর ছিলছে। হ্যাঁ এটা কি লাগিয়েছো? এটা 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 জুলফি ছেড়ে জিম করছে, জুলফি
আপনার হাতটা বলা ভুলা ছিল না ওটাকে না বৈঠি দিয়ে কেটে আর মেগি হাতটা বানিয়েছি ওদের বকুলের চুল যে ফুরফুর করে উড়ছে মাথাই খারাপ ওর মুখ মুছে নিবি মুখ নুসলে হবে না দাসি তুমি যদি আমার সঙ্গে যাও আর কারোর সাথে যদি ঝগড়া করো আমি রাজ্যের রানী হয়ে কি বলবো তাকে কি বলবে আমার সঙ্গে মরামরি করবে বেশ যদি তোমাকে কোনো অপবাদ দেয় তবে তুমি তার শাস্তি দিতে পারো আমি কিছু বলবো না কিন্তু তুমি নিজে থেকে বলো না কলস নেবো না মানে আমার কাখির কলস নিয়ে এসো আর তোমার যাবতীয় যা জিনিস লাগে সকল কিছু তারা করে নিয়ে এসো তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি আসবি বেশ তাই তো দাসীর অপেক্ষা তো আমি থাকি না কেন কতক্ষণে নিয়ে আসে আমার দাসী কলস দেখো দাসী কাঁচা ঘুম ভেঙেছে নয়ন হইতে অন্ধকারে পড়ে রয়েছে রাতের রোমা ঝাড়ি এইভাবে যাওয়া যাবে না দাসী কিভাবে যাবে তুমি কি গীত জানো গুনগুন করে বলো না মা আমি হোলি জানি হোলি হোলি কেমন মা বুঝাও দেখি ভগবান যে হোলি শুনিনি কেমন মা চলে আমি গাইছি বেশ তাই আমি না আরো একটা ভালোবাসি জানেন কি ওই আমাকে খুব ব্যথা দিয়েছে কি ব্যথা দিয়েছে মা শুনবেন বলবো চারি বাস্তান ভালো এ জীবনে সেই যেন ব্যথা দিয়ে গেল যারে বাস্তান ভালো Hey.
তাইতো মায়ের কাছ থেকে বিদায় লইছি এবারে বন্ধুকে নিয়ে ছুটি যাব আমি সেই দিঘি সরোবরে বন্ধু ও বন্ধু এই তো আমার বন্ধু ডেকেছে তাই আমি বন্ধুর কাছে যাব আরে ধাক্কার ধুম্বা ধাক্কার ধুম্বা ধাক্কার ধুম্বা ও তোর গালে মুখে চুম্বা কি ধাক্কার ধুম্বা ও তোর গালে মুখে চুম্বা কি ধাক্কার ধুম্বা তোমায় দেখেছি কেন জানো কেন এই নিশিকালে আমি স্বপ্ন দেখেছি এক সুন্দর রূপসী জানো আমায় হাত ছাড়ি দিয়ে ডাকে ওরে ওলাখাই কেন শুয়ে আছিস ওই স্বর্ণপালকে ছুটি আয় দেখি সরোবরে দেব তোমায় প্রেমে ভিক্ষা তাই তো তোমায় সঙ্গে করে ছুটি যাবো সেই দেখি সরোবরে যাবে না তুমি আমার সঙ্গে কত মস্তানি আচ্ছা বন্ধু একটা কথা বলবো তুমি যাবে দেখি সরোবরে আর আমি গিয়ে তুমি মানে ওই মেয়েটার সঙ্গে প্রেম করবে আর আমি কি করব আমি কলার গাছ ধরে থাকব বন্ধু তুমি না আমার বন্ধু আমি যেখানে যাই আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাই তুমি আমার সঙ্গে যাবে না কেমন মানে আরে যাব না মানে 100 বার যাব আচ্ছা তুমি বলো তো মেয়েটা যদি পছন্দ হয় তুমি বিয়ে করবে না আমার কি বিয়ে হবে না বন্ধু তোমারও হবে পিতাকে বলে তোমার জন্য একটা ব্যবস্থা করে দেব দেবে হ্যাঁ ঠিক আছে বন্ধু বন্ধুর কথা যদি বন্ধু না বুঝে তাহলে বন্ধু কিসের তাই বন্ধু সত্যি তো ওই বন্ধু মিলে আমরা যাব ওই সরোবরে চল হবে বন্ধু আরে বিলম্ব নয় এই মুহূর্তে ছুটে যাব আমরা ওই দিঘি সরোবরে এসো দাসি এসো মা চলে আজি তো বিজুল মিশন আছে সাবান এগুলা কিনে নিয়ে তবে বাড়ি থেকে আসছি রাস্তায় বড় বেলা উঠিয়ে দিলাম এগুলা পরিষ্কার ভালো হয় তেমন কি বা পরিষ্কার হয় খোসা দিয়েছি খোচেলা এটা কোন কোম্পানির খোসা মা এগুলা এগুলা পরিষ্কার বেশি হয় এই খোসাতে পরিষ্কার বেশি হয় বেশ তবে আরে বিলম্ব নাই তুমি চান করে দেখি আর আপনি মা আমি যদি চান করি তবে যদি কেউ চলে আসে তুমি চান করবে আমি দেখে থাকবো আমি চান করবো তুমি দেখে থাকবে বেশ তুমি চান করো মা বন্ধু বেশি করে সাবান লাগাও দাসি পাড়ার ছেলেগুলো নজর লেগেছে কিনা আমার চুলে ডেট ধরে দিয়েছে বেশ এবার আমি চান করে জল খেলা ভরে নিই
উচ্চ জায়গায় বসে দেখব। কানিমা কানিমা পালান দেখছে দেখছে হ্যাঁ দেখছে কি দেখছে মাদাসি কুত্তা আচ্ছা সেটা মনে আমি মনে ভেবেছি কেউ না কেউ চলে এসেছে দেখলে দেখলে মোরার বেটা মোরা কুত্তা তো দেখ এবার আমি জলখানা ভরে নি মা হ্যাঁ ভরে ভরে এসো বসে এসো ওই ওদের চেয়ে দেখো হ্যাঁ এক সুন্দর রমণী যেন তার শূন্য কলসে জল ভরছে চলো সে যদি আমার সেই স্বপ্নের সুন্দরী হয় তাকে গিয়ে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো ঠিক আছে ঠিক আছে ও তুমি কে গরু পোষি ঘাটে আছো যে বসি তোমার রূপে ছটা লাগে মোরে গা তোমার রূপে ছটা লাগে মোর গা তুমি কে গরু পোষি ঘাটে আছো যে বসি গরু বসি ঘাটে আছো যে বসি তোমার রূপে ছটা লাগে মোরে গায় তোমার রূপে ছটা লাগে দেখো বন্ধু ওই তো সে সুন্দরী না ভর শুন দড়ি কোনা জলে না দাও ঢে হাসি মুখে কও গো কথা সঙ্গে নাই মোর কে আর জল ভর শুন দড়ি কোনা জলে না দাও ঢে হাসি মুখে কবো কথা সঙ্গে নাই মোর গে আমি বলি যে তোমায় আমি আসিলাম হে ঠাই আমি বলো বলো আমি বলি যে তোমায় আমি আসিলাম হে ঠাই তোমার রূপে হইলাম আমি পাগল গো তোমার রূপে হইলাম আমি বলি দে কুমার তোমায় বলিয়া জানা আরে বলি গো কুমার তোমায় বলিয়া জানা কেন পায়া ছিল পথ মাঝে গো কেন পায়া ছিলে পথ মাঝে
करो ओ गोपाला बोलिया जानाई जाबो आमी घरे फिरे पथ छेड़े जा जाओ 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 ओ गोपाला बोलिया जाना कबनीते होलो बेला बोलिया जानाई आमार पथ छेड़े दाओ आमी बोलिया जानाई प्रकाशित बोलम तोमार माथे गो प्रकाशित बोलम तोमार माथे सुंदरी তাই না কোথায় তোমার বাড়ি কুমার গো আরিও কুমার কোথায় তোমার ঘর কি বানাম মাতা পিতার কি বানাম তোমার কুমার গো কোথায় তোমার বাড়ি কুমার গো ও কুমার কোথায় তোমার ঘর কি বানাম মাতা পিতা পিতার নামটি চন্দ্রধর আমি লক্ষীন্দর কন্যা গো পিতার নামটি চন্দ্রধর আমি লক্ষীন্দর কন্যা গো পিতার নাম চন্দ্রধর তার নাম লক্ষীন্দর চম্পকনগরে ঘর পিতামহ চন্দ্রপতি সদাগর নামর সীমান্ত লোক লক্ষিত দাসি তার মানে এইদিকে সোমা কি শুনেছি কি না কি চন্দ্রপতি সদাগর হয় আমার অনন্ত ঠাকুর এই সে বুঝে আমার স্বপ্ন সুন্দরী শুনে কর বেটা এক এক করে ছয় পুত্র মারা যাবার পর অবশেষে কি না একখানা পুত্র জন্ম নিয়েছে সেই রাজপ্রাসাদে তবে কি সেই লক্ষ্য দক্ষিণ জন্মন শুনে কর বেটা হ্যাঁ দাদান্ত দাদান্ত প্লিজ দেখো আরে তুই সোনেকার বেটা মাগে এত বড় পাঁঠা রে বন্ধু ওগুলো কোথায় না রে বাবু মানে ছোট যখন তুই ছোট্ট ছিলিস লালগু দেখেছিলাম তোর বাড়ি যেতাম কত তোর চোখে তেল পড়ালাম মাথায় কত কাজল পড়ালাম আবার মাথায় কোনদিন কাজল পড়ায় চোখে আমি তোমার ভাগ্নে ঠাকুর
কি বলছো আমি তোমার ভাগ্য ঠাকুর নই আমি তোমার পক্ষে যেতে পারবো না সুন্দরী আমি তোমার পক্ষে যেতে পারবো না যাও তবে আজ আমার গৃহে চলো ফিরি গৃহে সে তো হবেই না বেশ চম্পক রাজপ্রসাদ ছেড়ে আমি কোথাও যাব না আজ যখনই যাবে না তবে আমার পথখানে ছেড়ে দাও আমায় তুমি জিতে দাও যাও দাসি দেখো তো মা এই শাড়ির অঞ্চল যেন কোনো কাঁটাই ঠেকে গেছে কাঁটা তাই তুমি ছাড়িয়ে দাও বাবলার কাঁটাও নাই বেলের কাঁটাও নাই তবে পিছন ঘুরে দেখেন আপনার জন্মের কাঁটা এ কি বলছো দাসি না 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 ঘুরে দেখেন এ কি ছেড়ে দে না এত বড় তোর দুঃসাহস দুঃসাহস তোকে না পূর্বেই বললাম তুই আমার ভাগ্নে ঠাকুর না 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 তবে কেন অঞ্চল ধরে করিস তালা টানি আমি তোমার ভাগ্নে ঠাকুর কেন হতে যাব তুমি তো আমার সেই স্বপ্নের সুন্দরী স্বপ্ন দিয়েছে বলে আমি দিকে সরে বড় এসেছি তাহলে কেন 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 তুমি পিছনে না এসো এসো একটি বার আমার হৃদ মাঝারে এসে আমার বক্ষকে শীতল করে দাও এসো স্টপ গো আমি তোকে স্বপ্ন দিয়েছি আমি দেব না দরাবি তোকে আমি স্বপ্ন দেব আমি তোকে স্বপ্ন দিনি আজ দিয়ে হেন বচন বলিস আমার নিকটই আর যদি ভাগ্নে ঠাকুর না হতি আচ্ছা ঠাস করে তোর গালে চড় মারতাম আচ্ছা সুন্দরী তুমি যদি আমার গালে চড় মারো সেটাকে আমি মধু ভেবে পান করব সে যে আমার কাছে অমৃত এসো ছেড়ে দে লতা ছেড়ে দে ভাগ্নে ছেড়ে দে ছেড়ে দে একটি বারে প্রেম আলী কলম একে দিয়ে দাও স্বপ্ন দিয়ে সমগ্র প্রেমে ভিক্ষা এসো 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 अरे भांगी वो तोर कलर माला उड़ाई वो चाला एसो एसो ओ सुंदरी मीठा हो जी ठीक है फिर से तुम्हारे कलर माला एकुले समय आते सुंदरी दावा में प्रेमी भिक्षा
এসো আরে ছেড়ে দেছে রে বেলা খাই বলিয়া জানাই আরে দ্রৌপদী বস্ত্র হরণ করেছিল পরে সর্বজন লোকে কে বলেছে ওই সব শাস্ত্রের বাণী আমি মানতে চাই না সুন্দরী যখন তুমি আমার স্বপ্ন দিয়েছো দাম একবার প্রেম ভিক্ষা দাও দেবে না তোমার অষ্ট অলঙ্কারকে আমি চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছি এবারে এবারে তোমার এই সুন্দর স্বর্ণ কলসকে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করব তারপরে তো তুমি আমায় দেবে প্রেম ভিক্ষা ওরে ভাঙিব তোর স্বর্ণ কলস মিটাইব জ্বালা ও গো এসো এসো ও সুন্দরী মিটাও যে জ্বালা তোর স্বর্ণ কলস তারপরে তো তোমার স্বর্ণ কলস ফিরিয়ে দেবো সুন্দরী দেবে না দেবে না দেবে না প্রেমে ভিক্ষা তাহলে না তোমার স্বর্ণ কলস বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করেছে সর্বনাশ হয়ে গেল বাবা আজ ও জ্যেষ্ঠ ছেলে নিজের মামিমাকে চিনল না কালকে বারাবতীবাসী আত্মীয় স্বজন কাউকে চিনবে না যদি প্রাণ দিতে হয় রানীমা চলুন আগে ওর বাবা মাকে ভালো করে বুঝিয়ে দিয়ে তারপর পরক্ষণে আপনি জীবন দিবেন আমি এই প্রাণ রাখতে চাই না এই মুখ দুধ দেখাই আমি সে শঙ্কপুরের রাজপ্রাসাদে চলুন মা আর যদি জানতে পারে মহারাজ তবে যে আমার কলঙ্ক হবে তাই এই প্রাণকে আমি বিসর্জন করে দেবো এই গঙ্গারে চলে তাই আমি প্রাণকে বললাম না ওর বাবা মাকে না বলে আপনি জীবন দিবেন না চলুন ওর বাবা মাকে ভালো করে বুঝিয়ে তারপরে আমরা জীবন দেবো তাই হবে দাসী আজ ন্যায্য বিচার নিতে হবে আমাদের অনেক বিলম্ব হয়ে গেল সন্তান আমার গেছে শিকারি কিন্তু এখনো পর্যন্ত ফিরে না জানি না শিখে কেমন রয়েছে না রয়েছে না না আমি দাসীকে ডেকে জিজ্ঞেস করবো সে এসে কিনে লখায় দাসী আসছি মা প্রণাম হয় তবু চরণী গো সুখে দেখো রানীমা আজকে আমাকে কেন ডেকেছেন বলতে পারেন আপনি আচ্ছা বলো তো দাসী আমার খোকা লখাই কি এসেছে না গো আমি তো দেখি না সে কি বললে হ্যাঁ সে আমার কাছ থেকে বিদায় নিয়ে গেল মা আমি যাবো শিকার করতে তাকে সুন্দর করে দুধ মাখা ভাত খাইয়ে দিয়ে আমি বিদায় করে দিয়েছি তবু এখনো পর্যন্ত কেউ আসে না তবে দাসী বিশ্রাম করে আমাকে
সেই রাজবাসা বাড়ি তবে এই ভাবে নাই আমাকে সুন্দর বেশে মধু সাজিয়ে দাও হ্যাঁ হ্যাঁ পিস তুমি কি মরা কান্না জানো মরা কান্না জানো কি মরা কান্না কেউ যদি বাড়িতে মরে কেমন করে কাঁদতে হয় জানো জানো না না শিখে যাও তবে তুমি যেইভাবে ডাকার সেইভাবে ডাক দাও বাড়ি আই বাড়ি রানীমা কে যেন বাইরে বলছি বাড়ি বাড়ি আমি গিয়ে দেখি একটু যাও বা যাও তুমি দেখি এসে তো তাই আমি দরজা খুলে দিই কে তুমি কে আমরা নহরিয়ার ফকিরনি কি করতে এসছো ভিক্ষা মাঙ্গাই ও ভিক্ষিনীতে ভিকারি না তোর নানিমা আছে হ্যাঁ বলো যে বাইরে দুজন লোক এসছে রানীমা বাইরে কেন দুটো মেয়ে এসছে কে যেন দেখো না দাসী বলো সুসম্মান করে নিয়ে এসো তাই হবে আপনি বিশ্বাস করুন তালি এসো নিজে ভক্তি করে এই দাঁড়াও তোমাদের কি কোথায় নিয়ে যেতে বলেছি জানো সুসম্মানে শ্মশানে নিয়ে যেতে বলেছে শ্মশানপুর হ্যাঁ আমি যাব না আমাকে ভূত ভালো করে জেনে আসতে বলো দাসী না চলেন ভিজে দাসী চলেন তুমি কি বললে তুমি তাদেরকে নিয়ে এসো আমার নিকটে তাই হবে এসে তোমরা এসো রানীমার নিকটে এসো ভক্তি করে প্রণাম আপনার চরণে শাশুড়ি মা ওমা এটা কে বাবা চিনতে পারলেন না কে গো এটা হলো বৌমা এটা হলো ভূতাহু দাঁড়াও রানীমা সংযত হয়ে কথা বলো ঘুমটা খুলে দেখেন আগে দেখেন ঘুমটা খুলে এই যে আমার বৌদি এসেছে বৌদি অনেকদিন পরে এসেছো এসো না বৌদি এসো এসো না বৌদি তার মানে চোরের মায়ের মিষ্টি কথা জান জান কে বলে শুনে বৌদি এসো এসো আমার এই স্বর্ণ পালঙ্কে এসো ছেড়ে দাও কোন কি বৌদি বলছো ঠিক করে আজ যদি বৌদি চাই জামাই বৌমা বলতি তাতে আমি বেশি সন্তুষ্ট হতাম বুঝেছি বুঝেছি বৌদি হয়তো তোমার মাথা খারাপ হয়েছে বুঝি আমার হ্যাঁ আমার মাথা খারাপ হয়েছে তবে কি করে বললে তুমি কে আমার আমায় তুমি বৌমা বলো লজ্জা করে না তোমার কি করে বলেছি জানো কুকর্মের ফলে করেছে তোমার পুত্র লখাই তাই তো অপবাদ নিয়ে এসেছি তোমার কাছে অসম্ভব সন্তান লখাইকে পাঠিয়েছি আমি শিকার করতে বুঝেছি বৌদি বুঝেছি গর্ভে সন্তান হয়নি তো আমার সন্তানকে দেখে বুঝি কি বললি আমার গর্ভে সন্তান হয়নি আমার সন্তান হয়নি সকলে বলে আমার বদ্ধ নারী ওগো তো বুঝনে প্রণাম প্রভু আশীর্বাদ করে চিরস্কি হও সে দেখো না গুজি দেখো হঠাৎ হাত বৌদি এসেছে বৌদি আমার লখায়ের নামে কলঙ্কের কথা বলে তুমি বলো তো গো যে সন্তানের নাসিকা থেকে দুধের গন্ধ যায়নি কি করে আমি মা হয়ে বিশ্বাস করব শান্ত হও সনকা শান্ত হও নমস্কার বৌঠা নমস্কার দাসী আজ যখন আমাকে নমস্কার করে বলেছে আমি কি বলবো আপনি পরিষ্কার করে দেন শ্বশুর ঠাকুর বলে বেশ তাই হবে প্রণাম আপনার চরণে শ্বশুর মশাই আজই আপনার মুখে কি বাণী আমি শুনতে পেলাম নিত্যদিন আসেন আমার এই রাজপ্রসাদে সুন্দর ভাবে সজ্জিত হয় কিন্তু আজ আপনার পরনে দেখতে পাই সমস্ত কিছু এলোমেলো এমন কি হয়েছে বৌঠা এমন কি হয়েছে এমন কি হয়েছে জানতে চাও বেশ তবে কন্যা পাত করে শ্রবণ করো বলো দেখি এমন কি হয়েছে শোনো বলি ননদিনী তোমার পুত্রের ব্যবহার খালি এমন কি কর মুখো রিলো লাখায় অগিয়ো আরে
পথ মাঝে হেরি লাবলা খাই রে লখাই রে হ্যাঁ জানি বিশ্বাস নয় অসম্ভব আর কি করেছে জানো আরে এমন কি করেছে হেরি লোক লারো মালা ভাগিলো হা তেরো বালা একি তোমার পুত্রের যখন বৌদির এক এক করে মালা ছিঁড়েছে একটি কেন তোমাকে দুটি করিয়ে দেব ননদিনী একটি কলস ভেঙেছে তোমায় দুটি দেব অবশ্যই একটি কলসের বদল দুইটি দেবী একটি মালার বদল দুইটি দেবী স্বর্ণ চুরির বদল বিন্দু বন্ধু স্বর্ণ চুরি দেবী কিন্তু কিন্তু মান সম্মানের বদল কি দেবি আজ তোমার পুত্র আমার মান সম্মান নিয়ে ছেলে মিলে খেলেছে বদল দিয়েছে আজ তুমি আমার পুত্রের কলঙ্কের বোঝা নিয়ে আজ এসেছো তুমি আমার সম্মুখে আজ তুমি বলতে চাও আমার পুত্র এহেন কর্ম করেছে কিন্তু না বৌঠা এই চম্পক নগরের শ্রেষ্ঠ বনে আমার নাম হচ্ছে চাঁদ সাদাগা আমার পুত্র এখানে কুকর্ম করতে পারে না বৌঠান আমার পুত্র হচ্ছে কেবল অনেক ছোট সুস্থ হয়ে পেরেছি নন্দ ঠাকুর একটি কথা বলতে চাই যদি বেশি কথা বলি আপনার নিকটে কথাই কথা বাড়বে আজ যদি আমি দোষী হয়ে থাকি যা শাস্তি দেবেন মাথা পেতে নেব আর যদি লখাই দোষ করে থাকি তবে লখাইয়ের শাস্তি যেন চাই আমি এই রাজপ্রাসাদে তবে আর বিলম্ব নয় কোথায় ননদিনী তোমার পুত্র লখাই এই মুহূর্তে ডাকু সবার মাঝে বেশ লখাই লখাই কি কোথায় রে সমর সন্তান লখাই মা তব চরণে প্রণাম হয় পিতা এমন কি হয়েছে চম্পকের রাজপ্রাসাদে তোমরা লখাই লখাই বলে এত চেঁচামেচি করছো কি হয়েছে বলে আরে লখাই পিতা আজই এমন কি হয়েছে আমাদের এই রাজপ্রাসাদে বলো পিতা বলো তাই তুমি শুনতে চাও অবশ্যই শুনতে চাই বলে আরে লখাই এই যে চাই দে তোর সম্মুখে যে দাঁড়িয়ে রয়েছে সে তোর সম্পর্কে মামিমা হয় না অন্য কেউ হয় বল লখাই বল কি বলছো কে এই নারী কখনো তাকে রাজপ্রাসাদে দেখিনি মনে হয় অচেনা অতিথি এসেছে তাকে কিছু ভিক্ষে দিয়ে বিদায় করে দাও পিতা তাকে কিছু ভিক্ষে দিয়ে বিদায় শুনতে পেলে বৌঠান শুনতে পেলে আজ আমার পুত্র এমন কি বলল সকল কিছু শুনতে লখাই কিন্তু একটি কথা না তাই কি জানো লখাই এদিকে আয় স্পর্শ করবি না কে তুমি আমি লখাই লখাই বলে আমি তোমাকে চিনি না জানি না আমাকে লখাই লখাই বলছো কেন কে তুমি এইতেই রাজপ্রাসাদের সোনার টুকরো সুন্দর ছেলে এই মুহূর্তে যদি তোকে স্পর্শ করি অপবাদ আসবে না কেননা রয়েছে তোর মাতা পিতা সকলেই সবার মাঝে তবে কি বলতে চাই জানিস তুই আমায় চিনতে পারিস না তো যখনই চিনতে পারিস না তবে একটি কথা লেখাই দে দেখি তোর হাতখানা আজ তোর মায়ের মাথায় হাত রেখে বলতো লেখাই তুই আমায় চিনতে পারিস না না বল লেখাই না যে মা আমায় দশ দিন দশ মাস দশ দিন এই গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো বাতাসে গিয়েছে
চম্পক নগরের উচিত বিচার করে দে সকল প্রজাবৃন্দে। আজ আমি সত্যি উচিত বিচার করে দেব আমি আমার পুত্রে আজ আপনি এসেছেন আমার কাছে বিচার চাইতে। আজ আমি পিতা হয়ে নয় এই চম্পক নগরের রাজা হয়ে আজ আমি নিজ হস্তে আজ সেই দিকগুলো তোর বাড়ি দিয়ে আজ আমি আমার পুত্রকে তোমার পুত্রের বিচার আমি করতে চাই। প্রতিদিন বসে নেই সিংহাসনে আপনি, আজ বসিব আমি, আজ যা বিচার করবো অক্ষরে অক্ষরে করতে হবে পালন। তাই আদেশ করে ওই সিংহাসনে যেন আমি বসতে পারি। আজি আমার পুত্রের আপনি বিচার করে দিবেন সঠিক। বেশ বৌঠান, বেশ, আজি আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছি বৌঠা। আজি আপনি যা আমার পুত্রের সঠিক বিচার করে দেবেন তাই আমি মস্তক নত করে আপনার বিচার তাই হবে। এই তো বসলাম আমি রাজ সিংহাসনে, আজকের বিচার হলো এক এক করে সপ্তমী দিনের মাঝি যদি লখাইর বিবাহ না দাও তবে তবে রাজ মরা মুখ দর্শন করবে। চলো দাসী, আর বিলম্ব নয়, চলো। অনেক বড় প্রতিজ্ঞা করেছিলাম আমি আমার পুত্রের বিবাহ দেব না। পুত্রের চরণে যদি শত শত দাসী করে দিতে হয় দাসী করে দেব, কিন্তু আজ বৌঠান, আজ যদি বৌঠানের কথা মতো যদি আমি বিবাহ না দেই তাহলে বলো সরকার এই চম্পক নগরে আমার সমস্ত মান সম্মান ভুলেই মিশিয়ে যাবে। তুমিও মনে রাখবে তুমিও হচ্ছে এই চম্পক নগরের এক রাজমাতা। চাই যা হয়ে যাক সত্য, কিন্তু আমার লোকের বিবাহ দেব না। পূর্বের কথা মনে করে দেখো, সে ধাত্রীমার কথা। যদি আমি আমার লোকাইকে বিয়ে দিই তবে আমার সন্তান মারা যাবে, কি করে কি করে দেব আমার লোকের বিবাহ? আজ তুমি তোমার পুত্রের যদি বিবাহ না দাও তাহলে বলো এই চম্পক নগরে আমাদের কেউ রাজা বলে রাজমাতা বলে তোমায় কেউ স্বীকার করবে? বেশ গো, বারে বারে পুত্র আমার করে অনাচার, বিবাহ করাইব তারে করিলাম অঙ্গীকার। শুনে রেখো, যে কন্যা করবে এক এক করে অষ্টকলি
তার সঙ্গে দেব আমার দুর্লভ লক্ষ্মীর বিবাহ বেশ সরকার বেশ তোমার কথা মতো আমি আমার পুত্রকে বিবাহ দেব চলো সরকার চলো